হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা শিখছিলাম সাউন্ডস। তো আমরা বলেছিলাম যে অ্যালফাবেটিক্যাল লেটার হচ্ছে 26টি, তার মধ্যে 44টি সাউন্ডস রয়েছে। আর সেই 44টি সাউন্ডসের মধ্যে রয়েছে 24টি কনসোনান্ট সাউন্ডস এবং 20টি ভাওয়েল সাউন্ডস। তো আমরা এই অংশে 24টি কনসোনান্ট সাউন্ডস শিখেছিলাম লাস্ট ভিডিওতে। বেসিক প্রনাউন্সিয়েশন ফর বিগিনার্স, ইন্ট্রোডাকশন উইথ কনসোনেন্ট সাউন্ডস পার্ট 1-এ আমরা 12টি কনসোনেন্ট সাউন্ড শিখেছিলাম। সেগুলো কি আমাদের প্র্যাকটিস করা হয়েছে? চলুন আরেকবার একটু দেখে নেওয়া যাক সাউন্ডগুলো। লিসেন অ্যান্ড প্র্যাকটিস উইথ মি। ফ, ঠ, চ, থ, স, ব, ড, জ, গ, ভ, দ। এগুলো যারা আয়ত্ত করে ফেলেছেন দ্যাটস গুড, তারা তো অলরেডি ব্যবহার করতে শুরু করে দিয়েছেন। কিন্তু যারা এগুলো আয়ত্ত করেননি বা আমার লাস্ট ভিডিওগুলো দেখেননি, মাই রিকোয়েস্ট গোস টু ইউ অল, প্লিজ ভিজিট দ্য লাস্ট ভিডিওস, স্পেশালি 26 alphabetical letter pronunciation এবং লাস্ট ভিডিওস বেসিক pronunciation for beginner introduced with 24 consonant sounds part 1-এ যে 12 consonant sound সম্বন্ধে আলোচনা করা হয়েছে, সেগুলো একটু দেখে নিন। তাহলে আপনার এই ভিডিও লেসনগুলো বুঝতে অনেক সহজ হবে। আর স্পেশাল থ্যাঙ্কস গোস টু দেম যারা লাস্ট ভিডিওসগুলো দেখেছেন এবং সেগুলো আয়ত্ত করা শুরু করে দিয়েছেন। তো আই বিলিভ যে তারা তো অলরেডি পড়তেছেন যখন বা স্পিক করতেছেন তখন সেগুলো ব্যবহার করতে শুরু করেছেন। তো এই ভিডিওতেও আমরা আরও 6টি সাউন্ডস নিয়ে আলোচনা করব। এগুলো একটু স্লোলি যাচ্ছে বিকজ যত স্লোলি এগুলো যাবেন তত আপনার ভিতরে নিতে এগুলো সহজ হবে এবং ইউজ করতে সহজ হবে। তো আমরা আজকে যে 6টি সাউন্ডস শিখব, চলুন দেখে নেওয়া যাক সেই 6টি সাউন্ডস। যে সাউন্ডটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে খ সাউন্ড। খ খ খ, এভাবে আপনারা প্রনাউন্সিয়েশন করতে পারেন। সো খি, ক্লক, কি বললাম? খ, খি, ক্লক। এরপরে যে সাউন্ডটি রয়েছে সেটা হচ্ছে ফ সাউন্ড। ফ সাউন্ড করার সময় আপনার উপরের দাঁতের নিচের অংশ আপনার নিচের ঠোঁটের উপরের অংশের সাথে লেগে গিয়ে প। ফ্যান, ফাইন, কি বললাম? ফ্যান, ফাইন। সো আরেকবার আমরা প্রনাউন্স করি। লিসেন অ্যান্ড প্র্যাকটিস উইথ মি। খ, খি, ক্লক, ফ, ফ্যান, ফাইন। Once again. খ, খি, ক্লক, ফ, ফ্যান, ফাইন। এভাবে বাসায় প্র্যাকটিস করতে থাকুন। হোপফুলি এই সাউন্ডগুলো আপনাদের কাছে অনেকটুকু ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আমরা আরো 4টা দেখতে পাচ্ছি, আমরা এখন এগুলো শিখবো। প্রথমটা হচ্ছে জ, জু। পরেরটা হচ্ছে জ, ক্যাজুয়াল। দুটোর মধ্যে একটু কন্ট্রাস্ট আছে। প্রথমটা হচ্ছে সাউন্ড একটু মনোযোগ দিয়ে শুনুন, জ। পরেরটা হচ্ছে জ। once again, জ, জু, জ, ক্যাজুয়াল। এরপরে রয়েছে ল সাউন্ড। কি বলেছে? ল সাউন্ড। ল, লাইট, র, রাইট। ল, লাইট, র, রাইট। once again, আমরা যদি আরেকবার দেখে নিই সাউন্ডগুলো। জ, জ, ল, র। র যখন বলবেন, র, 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 জিহ্বাটা গোল হয়ে যাবে, র। তাহলে once again, জ, জু, জ, ক্যাজুয়াল, ল, রাইট, র, রাইট। তাহলে আমরা অলরেডি 6টা শিখে ফেললাম। তো এগুলো আমরা ইউজ করব
আগের 12টা এখন 6টা, টোটাল 18টা। এগুলো আমরা ইউজ করব কথা বলার সময়, তাহলে আমাদের প্রোনাউন্সিয়েশন আগে থেকে অনেক ভালো হবে। নেক্সট বেসিক প্রোনাউন্সিয়েশন ফর বিগিনার। নেক্সট ভিডিওতে আমরা আরও বাকি 6টা নিয়ে আলোচনা করব, তাহলে আমাদের কনসোনেন্ট সাউন্ড 24 কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে ভাওয়াল সাউন্ডগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, অ্যান্ড ডোন্ট ফরগেট টু প্রেস দ্য বেল আইকন। বেল আইকন প্রেস করলেই আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিক্যালি চলে যাবে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। থ্যাংক ইউ ভেরি মাচ অনস এগেইন।